My dear friends, once again welcome to my YouTube channel. So dear friends, as I know, is most important Assam Gk questions. Bondhu dekho apnake video to skip na korbo ekhe hekhlo tai thekiba most important hoy. To gotike aaj protom proshno ta chao. Diye ache which one is the first Assamese novel? Protom Oxomiya upornash kon kon? Bondhu dekho khubai important hoy. Ene kotha question porikha ahi thake gotike important. Chak option A diye ache Miri Jiyori, B diye ache Podum Kori. C D S Bhanumati and D D S Sudharma Upakhan. Bondhu bondhukol apnake uttor janai comment janabo. Most important questions are ahomor sokol dhoron complete exam er karone khubei important hoy. Bahut bar etu porikkhat ahi goise gotike janibo questions are. To mon koribo e shuddho to hoise Bhanumati hoise amar ahomiyar protom kon uponnash. To bhalder mon rakhibo protom ahomiya uponnash kon hoise Bhanumati. To eto next question loi bhalder mon rakhibo. Question number 2 lo yaisu to the in which hill top of the Kamakka temple is located kondo pahar hikorot Kamakka mandir obosthito ubey number question ene kotha question ahi thake porikkhat to mon koribo option keta option a diye ache nilachal pahar b diye ache chitrachal pahar c diye ache sondhyachal d diye ache jogini to Kamakka mandir kondo pahar obosthito tahole comment kore dibo Kamakka mandir ase nilachal pahar option a ase shuddho uttor Kamakka pahar ase nilachal to eta next question er modhe kol nilachal hilot ase question number 3 le aisu 3 diye ase in which year the capital of assam shifted from shillong to dispur orthat ji bosorot ahomor rajdhani shillongor pora dispur la sthanito hoisil bondho jane comment kore dibo কোনজনক বা কোন বছৰত প্ৰথমতে আমাৰ অসমৰ ৰাজধানী আছে শিলংত তাৰ পিছত দিশপুৰ অনা হৈছে তে হেইটো কেতিয়া অনা হল অপচন কি ভালদৰে মন কৰি অপচন এ দি আছে 1950 বি দি আছে 1955 সি দি আছে 1971 আৰু ডি দি আছে 1973 তো বন্ধুসকল উত্তৰ জানিলে কমেন্ট জনাব মোষ্ট ইম্পৰ্টেন্ট কুৱেশ্চন হয় তো বন্ধুসকল ইয়াৰ শুদ্ধটো হৈছে 1973 জন অথবা 1973 অথবা 1973 চনত 73 চনত অসমৰ ৰাজধানী শিলংৰ পৰা দিশপুৰলৈ স্থানান্তৰ কৰিছিল তো এতিয়া নেক্সট কোৱেশ্চন লৈ বন্ধুসকল কল তো কোৱেশ্চন নম্বৰ 4 দিয়া আছে দা ফার্স্ট কনফাৰেন্স অফ আসাম সাহিত্য সভা ওয়াজ হেল্ড এট অৰ্থাৎ অসম সাহিত্য সভা প্ৰথমখন সম্মিলন কত অনুষ্ঠিত হয় বন্ধুসকল খুবেই ইমৰ কোৱেশ্চন হয় অপচন এ দিছে কামৰূপ বি দিছে শিৱসাগৰ সি দি আছে বৰপেটা ডি দি আছে ধুবুৰী অসম সাহিত্য সভা প্ৰথমখন সন্মিলন ক'ত অনুষ্ঠিত হৈছিল তো মন কৰিব ইয়াৰ শুদ্ধটো হৈছে শিৱসাগৰত অপচন বি আছে শুদ্ধ উত্তৰ প্ৰথম অসমীয়া সাহিত্য সভাৰ সন্মিলন হৈছিলে শিৱসাগৰত তাৰপিছত কুৱেশ্যন নম্বৰ 5 দি আছে হু ৱাজ দ্য ফাৰ্ষ্ট প্ৰেচিডেণ্ট অফ আসাম সাহিত্য সভা সেই অসম সাহিত্য সভাৰ প্ৰথম সভাপতি কোন আছিল অপচন কেইটা ভালদৰে মন কৰি অপচন এ দি আছে লক্ষ্মীনাথ বেজবৰুৱা বি দি আছে পদ্মনাথ গোহাঁই বৰুৱা চি দি আছে হেমচন্দ্ৰ গোস্বামী আৰু ডি দি আছে ৰজনীকান্ত বৰদলৈ উত্তৰ জানিলে কমেণ্ট জনাব অসম সাহিত্য সভাৰ প্ৰথম সভাপতি কোন আছিল আমি অলপ আগতে পালোঁ যে প্ৰথম সন্মিলন হৈছিল শিৱসাগৰত আৰু প্ৰথম সভাপতি কোন আছিল তো ইয়াৰ শুদ্ধটো হৈছে পদ্মনাথ গোহাঁই বৰ অপচন বি চিৰ শুদ্ধ উত্তৰ এতিয়া নেক্সট কুৱেশ্যন নম্বৰ 6লৈ আহিছোঁ কুৱেশ্যন 6ত দি আছে হুইচ ওৱান অফ দ্য ফলোয়িং প্লেচেছ ইজ দ্য কনফ্লুয়েঞ্চ অফ থ্ৰী হাইলি ৰিভাৰ্ড পিলগ্ৰিমেজ ফৰ দ্য হিন্দু মুছলিম এণ্ড বুদ্ধিষ্ট অৰ্থাৎ তলৰ কোনটো স্থান হিন্দু মুছলমান আৰু বৌদ্ধসকলৰ বাবে তিনিটা অতিশয় শ্রদ্ধা তীর্থদাতা সঙ্গমস্থলী তো এইটো এটা খুবই ইম্পর্টেন্ট প্রয়োজনীয় কোশ্চেন হয় অপশন এ দি আছে পরাশুরাম কুন্ডা বি দি আছে হাজ সি দি আছে ঢেকিয়াখোৱা নামঘর আর ডি দি আছে বরপেটা তো ইয়ার শুদ্ধটা হয়েছে অপশন বি হাজ হাজ হয়েছে তিনটা ধর্ম সঙ্গমস্থলী হিন্দু মুসলিমস আর বৌদ্ধ সকলের কারণে গতি ভালদরে মনত রাখব হাজর পোয়া মক্কা সেটু কোয়া হয় তো কুৱেশ্যন নম্বৰ 7 দিয়া আছে
Total number of national parks in Assam. Akhomar mod rashtriya udyan hoinga. Hoinga. Akhomar mod rashtriya udyan kekhon asa khaitu khudi se yate. Option A dia sa 3, B 4, C dia sa 6, aur D dia sa 7. Mundu ekhon zaino kamni jano ba akhomar bortoman kekhon rashtriya udyan asa. To yare khudu to hobo. Hat khon option D se khudu uttor. Bortoman akhomar হাতখন রাষ্ট্রীয় উদ্যান আছে তাৰ পিছত কোৱেশ্চন নম্বৰ 8 লৈ আহিছো এটা দিয়া আছে টোটাল নাম্বাৰ অফ ব্রিজেস ওভার দা রিভার ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র নদীৰ ওপৰত মুঠ দলং সংখ্যা এনে কথা কোৱেশ্চন আহি থাকে পৰীক্ষাত গতিকে খুবেই ইম্পৰটেন্ট স্যার অপচন এ দিয়া আছে 4 বি দিয়া আছে 5 সি দিয়া আছে 6 ডি দিয়া আছে 7 তো মন কৰিবা বৰ্তমান আমাৰ ব্রহ্মপুত্র নদীৰ ওপৰত সখন দলং আছে অপশন সি এসে শুদ্ধ উত্তর তেতিয়া সে নেক্সট কোশ্চেনে ভালদরে মনত রাখিব হাতখন রাষ্ট্রীয় উদ্যান আর সখন ব্রহ্মপুত্র নদীর উপর ব্রিজ আছে দলং তারপর নাইন দিয়ে আছে দা নরনারায়ণ সেতু কানেক্ট দা পঞ্চতন্ত্র টাউন উইথ হুইচ সিটি এই নরনারায়ণ সেতুখনে পঞ্চতন্ত্র পঞ্চরত্ন চহরখনক কোন কোন চহরের সঙ্গে সংযোগ করে অপশন এ দিয়ে আছে কালিয়াবর বি দিয়ে আছে তেজপুর সি দিয়ে আছে বঙ্গাইগাঁও ডি দিয়ে আছে যোগীসভা তো বন্ধুরা উত্তর জানি কমে জানাব নয় খেতিখানে পঞ্চরত্ন চহরখনের সহিতে আর কোন কোন সহিতে কোন কোন ঠাই সংযোগ করেছে তো এর শুদ্ধটি হব যোগীসভাক পঞ্চরত্ন আর যোগীসভাক সংযোগ করেছে নয় খেতিখানে তো এটি হচ্ছে নেক্সট কোশ্চেন ভালদরে জানিব মনত রাখব যোগীসভা আর পঞ্চরত্ন সংযোগ করেছে নরনারায়ণ সেতুয়ে টেন দিয়ে আছে শ্রীমন্ত শঙ্করদেব ওয়াজ বর্ন ইন দ্য ইয়ার শ্রীমন্ত শঙ্করদেব জন্ম বছর অর্থাৎ শ্রীমন্ত শঙ্করদেব কোনটো কোন বছর জন্মগ্রহণ করেছিল তো খুবই ইম্পর্টেন্ট স্যার এইবিলাক প্রশ্ন আহি থাকে পরীক্ষাত শ্রীমন্ত শঙ্করদেব কেতিয়া জন্মগ্রহণ করেছিল তো ইয়ার শুদ্ধটো হচ্ছে 1449 অর্থাৎ 1449 চনত শ্রীমন্ত শঙ্করদেব জন্মগ্রহণ করেছিল অপশন সি হচ্ছে শুদ্ধ উত্তর ভালদরে মনত রাখিব তারপর আসি নেক্সট কোশ্চেন লই ইলেভেন দিয়ে আছে দ্য ফার্স্ট আসামিজ ফিল্ম জয়মতী ওয়াজ রিলিজড ইন দ্য ইয়ার প্রথমখন অসমীয়া ছবি জয়মতী চনত মুক্তি লাভ করেছিল অর্থাৎ কোন চনত মুক্তি লাভ করেছিল আমি জানো প্রথম অসমীয়া বল ছবিখন হচ্ছে জয়মতী কিন্তু সেইটো কেতিয়া রিলিজড হয়েছিল বা মুক্তি লাভ করেছিল সেইটো সুধিছে ইয়াতে অপশন এ দিয়েছে 1922 বি দিয়েছে 1935 সি দিয়েছে 1938 আর ডি দিয়েছে 1942 ইয়াৰে শুদ্ধটো হৈছে 1935 অপশ্যন বি হৈছে শুদ্ধ উত্তৰ জয়মতী চিনেমাখন ফিল্মখন 1935 চনত ৰিলিজ দিছিলে মুক্তি লাভ কৰিছিল তাৰপিছত 12 দি আছে দ্য অভিৰুচি স্পৰ্টছ ডে ইজ চেলিব্ৰেটেড অন অৰ্থাৎ অভিৰুচি ক্ৰীড়া দিৱস উদযাপন কৰা হয় কেই কোন তাৰিখে উদযাপন করা হয় বা পালন করা হয় অভিরুচি ক্রীড়া দিবস অপশন এ দিয়ে আছে জানুয়ারি 13 বি দিয়েছে আগস্ট 12 সি দিয়েছে আগস্ট 13 ডি দিয়েছে সেপ্টেম্বর 3 অর্থাৎ 3 সেপ্টেম্বর তো অভিরুচি ক্রীড়া দিবস কোন তারিখে পালন করা হয় উত্তর জানালে কমেন্ট জানাব খুবই ইম্পর্টেন্ট স্যার অসমের বিভিন্ন কমেন্ট আহিয়ে থাকে তো এর শুদ্ধ হচ্ছে অপশন ডি অর্থাৎ 3 সেপ্টেম্বর অর্থাৎ 3 সেপ্টেম্বর তারিখে ওবিসি ক্রীড়া দিবস পালন করা হয় 13 দিয়ে আছে ভোগেশ্বর বড়ুয়া উইন্স আ মেডেল ইন দ্য এশিয়ান গেমস এশিয়ান গেমসত পদক লাভ ভোগেশ্বর বড়ুয়া অর্থাৎ ভোগেশ্বর বড়ুয়াই কেতিয়া এশিয়ান গেমসত পদক লাভ করেছিল তো গতিকে অপশন কেটা মন করিব অপশন এ দিয়েছে 1962 বি দিয়ে আছে 1966 সি দিয়েছে 1978 আর ডি দিয়েছে 1972 তো ভোগেশ্বর বড়ুয়াই 1966 চনত এশিয়ান গেমসত পদক লাভ করেছিল ভালদরে মন রাখিব বহুতবার আহি থাকে এনে ধরনের প্রশ্ন কোনে কেতিয়া কোন খেলত কি জিকিছিল তারপর 14 দিয়ে আছে হু ওয়াজ দ্য লাস্ট কিং অফ আহোম কিংডম ইন আসাম কোন আছিল অসমৰ আহোম ৰাজ্যৰ শেষ ৰজা অর্থাৎ অসমত আহোম ৰাজ্যৰ শেষ ৰজাজন কোন আছিল প্ৰথমজন আছিল চুকাফা আৰু শেষজন কোন আছিল সেইটো সুধিছে বহুতবাৰ আহি থাকে অসমৰ কম্পিটিটিভ এক্সামবোৰত অপশ্যন এ দি আছে
গোবর রজা বি ডিএস সুতানফা সি ডিএস পুরন্দর সিংহ ডি ডিএস যোগেশ্বর সিংহ তো মন করব আহমর শেষ রজাজন আছিল পুরন্দর সিংহ অপশন সি হয়েছে ইয়ারে শুদ্ধ উত্তর ভালদরে মনত রাখব ফিফটিন দি আছে দ্য ট্রিটি অফ ইয়ানডাবু ওয়াজ সাইন্ড ইন দ্য ইয়ার বছরত ইয়ানডাবু সন্ধি স্বাকৃত হওয়া কোন চনত ইয়ানডাবু সন্ধি হয়েছিল অপশন কিনে ভালদরে মন করব অপশন এ দিয়েছে না 1802 বি দিয়েছে 1826 সি দিয়েছে 1830 ডি দিয়েছে 1832 কোন চনত ইয়ানডাবু সন্ধি স্বাকৃত হয়েছিল তো ইয়ার শুদ্ধটো হয়েছে 1826 চনত অর্থাৎ অপশন বি হয়েছে শুদ্ধ উত্তর বন্ধুসকল প্রতিটা কোশ্চন খুবই ইম্পর্টেন্ট আলোচনা করলে ভালদরে মনত রাখব এইটা কোশ্চনের উত্তর হয়েছে ইয়ানডাবু সন্ধি 1826 চনত স্বাকৃত হয়েছিল তো আজির ভিডিও এইখানে আছে বন্ধু মিত্র আপনাদের নতুন হয় অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে বন্ধু মিত্র শেয়ার করে দেব থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও অসংখ্য ধন্যবাদ ভিডিও একদম চাওয়ার বাবে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা একেবারে শেষ করে চাওয়ার বাবে